নিত্য নতুন উদ্ভাবন আর প্রযুক্তি দিয়ে বিশ্বকে চমকে দেয়া যেন নিয়ম হয়ে দাঁড়িয়েছে জাপানে। আজ থেকে 50 বছর পর কেমন হবে পৃথিবী তা দেখতে যেতেই হবে জাপানে। কাপড় ধোয়ার জন্য ওয়াশিং মেশিন তো আজকাল সহজ ব্যাপার, তবে এবার পুরো আস্ত মানুষ ধুয়ে ফেলার জন্য তৈরি হয়েছে অবাক করা এক যন্ত্র। দেখতে অনেকটা জেট ফাইটার প্লেনের ককপিটের মতো, যার উপরে আছে একটি স্বচ্ছ ঢাকনা। মেশিনে প্রবেশ মাত্রই হালকা গরম পানির সাথে সিটে থাকা সেন্সর ব্যক্তির পালস এবং শারীরিক তথ্য সাথে মানসিক অবস্থা মেপে মাত্র 15 মিনিটে ধুয়ে মুছে সাফ করে দেবে। জাপানের ওসাকার শাওয়ার হেড প্রস্তুতকারক প্রতিষ্ঠান সায়েন্স কোং যন্ত্রটির নতুন সংস্করণের নাম দিয়েছে মিরাই নিনগেন সেন্তাকুকি, যার বাংলা অর্থ দাঁড়ায় ভবিষ্যতের মানুষ ধোয়ার মেশিন। মেশিনটিতে যুক্ত হয়েছে এআই প্রযুক্তি। 1970 সালে এই ধারণাটি বাজারে এলেও তখন বাণিজ্যিক সফলতা আসেনি। তবে এবার একেবারে ঘরে বসে ব্যক্তিগত ব্যবহারের জন্য আরেকটি সংস্করণ বাজারে আনার পরিকল্পনা করছে সায়েন্স কোং। শরীফুল হক, চ্যানেল 24।